ভিকু তুই দাঁড়া দাঁড়া, ওকে দিয়ে আমি শুধু তো তোর জন্য মাখাইনি, ভাতটা না হয় আমি এক জায়গায় মাখিয়েছি, কিন্তু ওর জন্য মাখিয়েছি, ঠিক আছে? এই নে, তুই যেমন বড় তেমন এদের অনেকগুলো তো হয়ে দিয়েছে, দাঁড়া ওকে এক খাবলা তুলে দিয়েছি মাত্র। এই না, খাও চন্নি খাও, ঠিক আছে? খেয়ে নাও, খেয়ে দিয়ে সব ঘুম পাড়ো গা, ঠিক আছে? ভদ্র ছেলে পুলে। যা ঠান্ডা পড়েছে, বাইরে ঘুরতে যাবে না একদম, আর কারুর বাড়ি যাবে না একদম, যাওয়া হবে না কারুর বাড়ি, বাইরেই যাবে না একদম, খেয়ে দিয়ে ঘুম পাড়বে।